माय डियर स्टूडेंट्स ऑफ क्लास 10, टुडे वी विल टेक क्लास ऑन अ टॉपिक ऑफ इंग्लिश फर्स्ट पेपर फ्रॉम योर बुक इंग्लिश फॉर टुडे। टू वेलकम टू यू इन माय क्लास। लेट अस मूव टू द टॉपिक्स। एट द वेरी बिगिनिंग इंट्रोडक्शन टू टीचर। I am Mohammad Tapos Khan, assistant teacher, Priya High School, and our today's topic is from English for Today, students of classes 9 and 10, unit 4, and also lesson 4, the story of Lippy. So our today's topic is story of Lippy. Look at the picture very carefully and guess what our is. Walaikum assalam. So at first, look at the picture very carefully and guess what our today's topic is. Here is a picture. We can see a young girl in a wedding dress. So our today's topic is related to child marriage, which is very common in our society, especially in the rural areas of different parts of Bangladesh, where child marriage is a very common picture. So our today's lesson is the story of Lippy, as we have already informed you. The story of Lippy. So what happened to Lippy? Let us go to the text and discuss about it. Before this, learning outcomes. At the end of the lesson, the students will be able to read and understand text through silent reading, ask and tell about problems, ask and answer questions, narrate one problems, choose best answers from the alternatives, at the same time fill in the blanks. These items will be taught today in the class. Here I am going to read the text. Listen to it very carefully, all the students, because you have to answer some questions relating to the topic. Assalamu alaikum. Wa alaikum assalam. The year before last. The year before last. গত বছরের আগের বছর। লিপি, a 14-year-old girl, was in class 9 in a rural school in Rongpur. রংপুরের একটা গ্রামের স্কুলে 14 বছরের একটা মেয়ে লিপি ক্লাস 9 এ পড়ত। লিপি ইজ দ্য ইল্ডেস্ট অফ ফাইভ চিলড্রেন, থ্রি ডটার্স এন্ড টু সন্স। তার পরিবারে মোট সদস্য সংখ্যা, তাদের মানে ভাই বোন তারা পাঁচজন, তাদের মধ্যে তিন বোন দুই ভাই। দেয়ার ফাদার ইজ এ ডে লেবারার ওয়ার্কিং অন আদার পিপলস ল্যান্ড অ্যান্ড মাদার ইজ এ হোম মেকার অ্যান্ড পার্ট টাইম ওয়ার্কার অ্যাট আদার্স পিপলস হাউস। তার বাবা একজন দিন মজুর যে অন্যের জমিতে কাজ করে। অ্যাট দ্য সেম টাইম আর মাদার ইজ এ হোম মেকার, গৃহিণী, ঠিক আছে। অ্যাট দ্য সেম টাইম সে পার্ট টাইম ওয়ার্কার অ্যাট আদার পিপলস হাউস। অনেক সময় অনেকের বাড়িতেই সে পার্ট টাইম ওয়ার্ক, অর্থাৎ সকালে অথবা বিকেল অথবা দিনে দুই ঘন্টা অথবা সন্ধ্যার পরে দুই ঘন্টা একটা নির্দিষ্ট সময় সে কাজ করে। দ্য প্যারেন্টস, পার্টিকুলারলি মাদার, পিতা মাতা বিশেষ করে মা, ফাউন্ড ইট রিয়েল ডিফিকাল্ট টু রেইজ ফাইভ চিলড্রেন অন দ্য স্মল ইনকাম অফ দ্য ফাদার কুড আর্ন। তার বাবা যে ইনকাম করে সেই ইনকামে মাকেই তো সংসার চালাতে হয়, তাই না? তো মাকে এই সংসার চালাতে খুবই হিমশিম খেতে হয়, ভেরি ডিফিকাল্ট, মানে সত্যি খুবই সমস্যা হয় তার। এই বাবার এই অল্প ইনকাম, এই পাঁচ সদস্য, তাদের সন্তান পাঁচজন আর তারা দুইজন তো আছে সব মিলিয়ে এই সাতজন, তার ওই অল্প ইনকামের মধ্যে তাদের এই সংসারটা চালানো প্রায় অসম্ভব। পারহ্যাপস দ্যাট ইজ ওয়াই লিপিস ফাদার ওয়ান্টেড টু ম্যারি হার আউট। খুব সম্ভবত এই কারণেই লিপির বাবা চাচ্ছে লিপিকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। বাট লিপি ওয়াজ নট রেডি টু অ্যাকসেপ্ট হোয়াট হার প্যারেন্টস ওয়ান্টেড টু ইম্পোজ অন হার, ইম্পোজ অর্থ চাপিয়ে দেওয়া। কিন্তু লিপি ওয়াজ নট রেডি, লিপি এখন প্রস্তুত নয় টু অ্যাকসেপ্ট, গ্রহণ করতে
what her father wanted to impose on her. Tar baba tar upor jeta chapiye dite chaacche ortha tar upor je biye mane take diye jacche dite chaacche ei bishoy ta she prostut noy. She wanted to pursue her education. She tar education shiksha ta continue korte chay. She tar lekhapora ta continue korte chay. Pursue means continue. So long her mother stood beside her. Ei porjonto ba eto din tar ma tar pashei chilo. Though secretly, but gupone, shorashori na. But when her father arranged her marriage with Taramiyan, the only son of a farmer in the same village, she became a little upset. But when her father, jokhon tar baba, arranged her marriage, the biyer ayojon korlo with Taramiyan. Taramiyan name ekjon loker shonge, Taramiyar porichoy ki, the only son of a farmer in the same village, ei grameri একজন কৃষকের একমাত্র ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক করলো she became a little upset সে অনেক হতাশ হয়ে গেল আপসেট হয়ে গেল frustrated হয়ে গেল তারামিয়া was a widower illiterate but well off তারামিয়ার পরিচয়টা শুনো widower that's mean তার আগের পক্ষের যে স্ত্রী ছিল সে মারা গেছে অথবা চলে গেছে But well off. Oh, illiterate. Another qualification. Illiterate. So, অশিক্ষিত. But well off. কিন্তু সে খুব সচ্ছল. His father has a few acres of arable land. চাষযোগ্য জমি আছে. বেশ কয়েক একর চাষযোগ্য জমি আছে. And was influential in the village. এবং গ্রামে সে খুবই প্রভাবশালী. The marriage seemed to be inevitable. বিয়েটা মনে হয় হতেই যাচ্ছে. বিয়েটাকে আর ঠেকানো যাচ্ছে না মনে হয় ঠেকানো যাচ্ছে না লিভি ফার্স্ট টকড উইথ হার ক্লাসমেটস এন্ড দেন উইথ দা হেড টিচার হু ওয়াজ ভেরি সিম্প্যাথেটিক টু হার লিভি এই বিষয়টা নিয়ে প্রথমে তার শ্রেণী মানে সহপাঠীদের সঙ্গে এবং তারপরে তার বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক আছে সে প্রধান শিক্ষকের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করলো প্রধান শিক্ষক সাহেব তার ব্যাপারে অত্যন্ত সহানুভূতিশীল হি কলড এ মিটিং অফ দ্য টিচার্স এন্ড স্টুডেন্টস অফ দ্য স্কুল স্কুলের টিচারদেরকে নিয়ে এবং শিক্ষকদের নিয়ে সে একটা মিটিং বা আলোচনা সভার আয়োজন করলো হি অলসো ইনভাইটেড দ্য স্কুল ম্যানেজিং কমিটি এন্ড সাম রেসপেক্টেবল পারসনস অফ দ্য ভিলেজ টু অ্যাটেন্ড দ্য ম্যারেজ সে সরি অ্যাটেন্ড দ্য মিটিং অ্যাকচুয়ালি সে সেই মিটিংয়ে সে শুধু টিচার এবং স্টুডেন্ট না অ্যাট দ্য সেম টাইম স্কুল ম্যানেজিং কমিটিতে যারা আছে তাদেরকেও আমন্ত্রণ করা হলো এবং সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তি এডুকেটেড পারসন এরকম এরকম লোকদেরকেও সেই মিটিংয়ে আমন্ত্রণ করা হলো দ্য হেড টিচার এক্সপ্লেইন ইন ডিটেল দ্য সিরিয়াস কনসিকোয়েন্সেস দ্যাট উড ফলো লিভিস ম্যারেজ তাহলে প্রথমেই আমাদের প্রধান শিক্ষক উনি এক্সপ্লেইন ইন ডিটেল দ্য সিরিয়াস কনসিকোয়েন্সেস যে মারাত্মক পরিণতিটা হতে যাচ্ছে লিপির যদি তার এই বয়সে বা এই আর্লি ম্যারেজটা হয়ে যায় তাহলে তার কি ধরনের একটা পরিণতি হবে সেই বিষয়টা এখানে এক্সপ্লেইন করলো সে যে বিষয়গুলো এখানে উল্লেখ করলো শি উড বি হ্যাভিং চিলড্রেন ফ্রম ভেরি আর্লি এজ 15 অর 16 দ্যাটস মিন 15 থেকে 16 বছরের মধ্যে হয়তো বা তার মানে বেবি হবে It would create constant health hazards to her. এটা তার মানে constant health hazard. মানে এই যে তার এই সমস্যা শুরু হবে কি বলে শারীরিক বিভিন্ন ধরনের প্রবলেম সেটা শুরু হয়ে যাবে উইদিন আ ভেরি স্মল এজ হার এডুকেশন উড স্টপ তার লেখাপড়া তো অফকোর্স বন্ধ হয়ে যাবে অন টপ অফ অল সবার উপরে যে বিষয়টা হবে সেটা হলো হার ম্যারেজ এগেনস্ট হার উইল মাইট শ্যাটার হার ফিউচার ড্রিম তার ভবিষ্যৎ নিয়ে তার জীবন নিয়ে তার যে স্বপ্ন ছিল সে সকল স্বপ্ন এই ম্যারেজের কারণে এই বিয়ের কারণে স্টপ হয়ে যাবে শ্যাটার হয়ে যাবে সেটা ধ্বংস হয়ে যাবে বন্ধ হয়ে যাবে ধূলিসাৎ হয়ে যাবে অ্যাট ওয়ান স্টেজ হোয়েন এভার দে আর টকিং অ্যাবাউট দিস যখন এগুলো আলোচনা চলছিল অ্যাট ওয়ান স্টেজ এক পর্যায়ে তারামিয়ার ফাদার স্টোড আপ তারামিয়ার বাবা দাঁড়িয়ে গেলেন and tried to argue তিনি যুক্তি দেখাতে চেষ্টা করলেন you are all making mistakes আপনারা সবাই ভুল করছেন
Lippy would be very happy if she got married with Taramiya. Lippy onek sukhi hobe jodi Taramiya sathe tar biye hoy. Tahole Lippy onek sukhi hobe. Kibhabe sukhi hobe? She would have everything. Ta sob kichui hobe. Money, home, clothes, status in the society. Orthat she tar taka boisha hobe. She sundor bari sanshar pabe. তার জামা কাপড় ভাত মানে গ্রাম এলাকায় যেরকম বলে যে ভাত কাপড়ের অভাব হবে না এন্ড স্ট্যাটাস এট দ্য সেম টাইম আমরা প্রথমে পড়েছি যে হিজ ফাদার ইজ ভেরি ইনফ্লুয়েন্সিয়াল ইন দ্য ভিলেজ ফর দিস রিজন শি উইল গট সাম স্ট্যাটাস ইন দ্য সোসাইটি দ্যাটস মিন সে সমাজে একটা মর্যাদা নিয়েও থাকতে পারবে এই বিষয়গুলো হলো তারামিয়া বাবা আর্গিউ করতে চেষ্টা করলো বাট এভরিবডি সাপোর্টেড হেড টিচার সবাই কাকে সমর্থন করলো সবাই হেড টিচার কে সমর্থন করলো এন্ড ম্যারেজ ওয়াজ স্টপড আলটিমেটলি দ্য ম্যারেজ ওয়াজ স্টপড এন্ড লিপি নাও আই স্টুডেন্ট অফ কারমাইকেল কলেজ ইন অনার্স রংপুর কারমাইকেল কলেজ যেটা অবস্থিত রংপুরে সেইখানে সে এখন অনার্সে লেখাপড়া করছে সো দিস ইজ দ্য স্টোরি অফ আওয়ার লিপি এন্ড দিস কাইন্ডস অফ স্টোরি দিস কাইন্ডস অফ আর্লি ম্যারেজ চাইল্ড ম্যারেজ ইউ মে সে is very common in our country, especially in the rural areas or in the villages. Now, vocab, some important words. Impose. So, regularly, you can note it. Impose, enact, inflict, or force. Enact, inflict, or force. কাউকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেয়া বাংলা অর্থ হলো জোর করে কোনো কিছু চাপিয়ে দেয়া ইন সিনোনিমাস ওয়ার্ড হলো ইনঅ্যাক্ট ইনফ্লিক্ট অর ফোর্স এনিওয়ান দেন মেক সেন্টেন্স এটা দিয়ে তুমি যদি সেন্টেন্স তৈরি করো তাহলে মেক সামওয়ান টু ডু সামথিং ইন এ ফোর্সফুল অর হার্মফুল ম্যানার অর্থাৎ এটার যে মিনিংটা সেটা আর আমার এইখানে হলো সিনোনিমাস তাহলে ইনঅ্যাক্ট ইনফ্লিক্ট ফোর্স এগুলো হলো সিনোনিম আর এর মিনিংটা হলো মেক সামওয়ান টু ডু সামথিং ইন এ ফোর্সফুল অর হার্মফুল ওয়ে কাউকে কোনো কিছু করতে বাধ্য করা কিভাবে জোর করে কাউকে কোনো কিছু করতে বাধ্য করা সেটা হলো ইম্পোজ তো তোমরা এই শব্দগুলো তারপরে তার সিনোনিম ওয়ার্ডগুলো লিখে নেবে এবং এগুলো দিয়ে তোমরা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে নেক্সট ক্লাসে আমরা কিন্তু এগুলো ডিসকাশন করব যে হোয়াট কাইন্ডস অফ সেন্টেন্স ইউ হ্যাভ মেড উইথ দোজ ওয়ার্ডস নেক্সট secretly secretly means covertly furtively surreptitiously tinta shobdo tomader kache ekta oporichito hoyte pare kintu tomake shobdo gulo jante hobe porichito shobdo jodi bolo tahole amra silently bolte pari kintu silently dewa hoy na ei karonei je silently shobdo r sathe amra onek age thekei porichito তো নতুন কিছু শব্দ আমাদেরকে শিখতে হবে সেটা কভার্টলি হইতে পারে ফার্টিভলি হইতে পারে সারেপটিশিয়াসলি সারেপটিশিয়াসলি এরকম হইতে পারে তো এখানে তুমি শেষের শব্দটা হয়তো তোমার জন্য একটু বেশি ডিফিকাল্ট ইন দ্যাট কেসেস কভার্টলি আর ফার্টিভলি এই দুইটা শব্দ তুমি চিনে রাখবা দ্যাটস মিন এই দুইটা সিক্রেটলি অর সাইলেন্টলি যেটা আমরা ইউজুয়াল জানি সেই শব্দের সিনোনিমাস ওয়ার্ড আর এর মিনিংটা হলো উইদাউট আদার্স নোয়িং দ্যাটস মিন গোপনে কোনো কিছু গোপনে করা অন্য কেউ যাতে না জানে সেটাই হলো সিক্রেটলি ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সিয়াল দ্য সিনোনিমাস অফ দিস ওয়ার্ড ইজ পাওয়ারফুল ইম্পর্টেন্ট সিগনিফিক্যান্ট প্রমিনেন্ট ইউ ক্যান চুজ এনি অফ দ্য ফোর ওয়ার্ডস অর অল দ্য ওয়ার্ডস তুমি সবগুলো শব্দকে এখানে চুজ করতে পারো অথবা যে কোনো শব্দকে যে কোনো একটা শব্দকে তুমি নিতে পারো দ্য ইনফ্লুয়েন্সিয়াল মিন্স পাওয়ারফুল ইম্পর্টেন্ট সিগনিফিক্যান্ট প্রমিনেন্ট যে কোনো শব্দ তুমি এখানে চুজ করতে পারো তাহলে এর অর্থ হলো হ্যাভিং গ্রেট ইনফ্লুয়েন্স অন সামওয়ান অর সামথিং কোনো কিছুর উপরে বা কোনো ব্যক্তির উপরে কোনো জিনিসের উপরে গ্রেট ইনফ্লুয়েন্স প্রভাব বিস্তার করে দ্যাটস মিন এখানে যে পিকচার আমরা যাদেরকে দেখতে পাচ্ছি দে আর ভেরি ইনফ্লুয়েন্সিয়াল পারসনস অফ দেয়ার ওন ন্যাশন ইভেন অল ওভার দ্য ওয়ার্ল্ড ইউ মে সে সাম কেসেস দে আর ইনফ্লুয়েন্সিয়াল ইন অল ওভার দ্য ওয়ার্ল্ড সাম অফ দেম দে আর ইনফ্লুয়েন্সিয়াল ভেরি ইনফ্লুয়েন্সিয়াল অল ওভার দ্য কান্ট্রি
Then comes upset. Upset means distressed, disappointed, frustrated, irritated. Upset is synonymous distressed, disappointed, frustrated or irritated. তো তোমাদেরকে আমি এই সিনোনিমাস শব্দগুলো একটু বেশি দিচ্ছি আজকে, এই কারণে যে তোমরা জানো যে তোমাদের যে মাল্টিপল চয়েস কোশ্চেন এমসিকিউ যেটা, সেখানে কিন্তু সিনোনিমাসও আসে দুই একটা দুই তিনটা। তো যার কারণে সিনোনিমাসটা জানাটা আমাদের খুবই প্রয়োজন, এবং তোমাদের সিনোনিমাসের ভুলটা বেশি হয় তাই না? সিনোনিমাসের ভুলটা বেশি হয় না, টেক্সচুয়াল যে তথ্যগুলো থাকে সেগুলো পারা যায়, সেগুলো পেরে যায়, বাট সিনোনিমাসে গিয়ে তোমাদের ভুলটা বেশি হয়। তো এই ব্যাপারগুলো তোমরা একটু খেয়াল রাখবে যে আপসেট সিনোনিমাস ওয়ার ডিস্ট্রেসড, ডিসঅ্যাপয়েন্টেড, ফ্রাস্ট্রেটেড, ইরিটেটেড এন্ড মিনিং ফিলিং আনহ্যাপি অর ওয়ারিড, ফিলিং আনহ্যাপি অর ওয়ারিড, ফিলিং আনহ্যাপি অর ওয়ারিড। Choose the best answer from the alternatives. এবার তোমাদের কিছু best answer choose করতে হবে from the alternatives, MCQ type এর question. Lipi was a dash student. Lipi was a dash student. তোমরা কিন্তু উত্তরগুলো মোটামুটি বের করার চেষ্টা করতে থাকো, আমি কিন্তু ধরবো নাম ডেকে ডেকে ধরবো এক একজনকে, যাকে ধরবো তাকে উত্তরগুলো বলতে হবে। প্রথম দুইটা কোশ্চেনের উত্তর আমরা আগে ডিসকাশন করব। তাহলে লিপি ওয়াজ এ ড্যাশ স্টুডেন্ট, প্রাইমারি, ইউনিভার্সিটি, হায়ার সেকেন্ডারি, সেকেন্ডারি, কে বলতে পারবে? আলবি আর আবি দুইজন একসাথে আছে, কে বলতে পারবে লিপি কোন স্টেজের স্টুডেন্ট ছিল? আলবি আর আবি শুনতেছ? তোমাদের মনে হয় মিউট করা, ওটা আনমিউট করে নাও। যাই হোক, তাহলে লিপি কোন স্টেজের স্টুডেন্ট ছিল এটা একটা কোশ্চেন, আর একটা হলো লিপি হ্যাড ড্যাশ সিস্টার্স এন্ড টু ব্রাদার্স। লিপির কয়জন সিস্টার আছে এবং কয়জন দুই ভাই আছে, কিন্তু তার কয়টা বোন আছে সেটা, এইগুলো কিন্তু আমরা টেক্সটের মধ্যে পড়েছি। এখন তোমরা একটু দেখে নাও যে সঠিক উত্তরটা আসলে কি। দেখো তাহলে লিপি ওয়াজ এ ড্যাশ স্টুডেন্ট, এটা আমরা জানি লিপি ছিল স্টুডেন্ট অফ ক্লাস 9, দ্যাটস মিন হি ওয়াজ এ স্টুডেন্ট অফ সেকেন্ডারি, দ্যাটস মিন সেকেন্ডারি এডুকেশন, আর মানে সেকেন্ডারি লেভেল অ্যাকচুয়ালি। আর লিপি হ্যাড ড্যাশ সিস্টার, তারা ছিল তিন বোন, সেটা হলো লিপিকে দিয়ে তারা তিন বোন। তাহলে লিপির যখন বলা হবে তখন হবে টু সিস্টার্স, দ্যাটস মিন যখন টু সিস্টার্স হবে তখনই লিপিকে দিয়ে তারা তিন বোন দুই ভাই হবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। নেক্সট দেখো, হিজ ফাদার ওয়াজ, লিপির বাবা প্রফেশনালি কি ছিল? ট্রেডার, কার্পেন্টার, বিজনেসম্যান অর ওয়েজ আর্নার। আর ফাদারের মানে প্রফেশনটা কি ছিল সেটা তোমাকে বলতে হবে। তাহলে দেখো, হার ফাদার ওয়াজ এ আমরা জানি ব্যবসায়ী ছিল না, ট্রেডার বা বিজনেসম্যান গুলো ছিল না, কার্পেন্টার ছিল না, সে ছিল একজন ওয়েজ আর্নার, দ্যাটস মিন হি ইজ এ ডে লেবারার, ডে লেবারার। তারপরে হোয়াট ইজ দ্য ক্লোজেস্ট মিনিং অফ দ্য ওয়ার্ড রেইজ, রেইজ অর্থ কি? রেইজ লালন পালন করা, তাহলে রেয়ার আপ, রেইজ অর্থ কি? লালন পালন করা, দ্যাটস মিন দ্য ওয়ার্ড রেইজ মিন্স রেয়ার আপ। দেন লিপিস মাদার, লিপির মার কি প্রফেশন ছিল? সার্ভিস হোল্ডার, লেবারার, কি সিমস্ট্রেস আর হোম মেকার, দ্যাটস মিন অ্যাজ উই নো, আমরা জানি যে সে একজন পার্ট টাইম হোম মেকার ছিল, পার্ট টাইম হোম মেকার ছিল, অর্থাৎ সে হোম মেকার ছিল, সে হোম মেকার ছিল কিন্তু পার্ট টাইম সে আবার অন্যের বাড়িতে কাজ টাজ করতো এরকমই। সো তার মেইন প্রফেশন হলো সে হোম মেকার, বাট সে পার্ট টাইম ওয়ার্ক করতো। দেন লিপি ওয়ান্টেড টু ড্যাশ হার এডুকেশন, এখন লিপি কি তার শিক্ষা বা তার এডুকেশন, তার লেখাপড়াটা সে কি কন্টিনিউ করতে চেয়েছিল কি না? এখন বলো যে লিপি কি তার বন্ধ করতে যাচ্ছে, ইউটিলাইজ করতে যাচ্ছে, পজ করতে যাচ্ছে না কন্টিনিউ করতে চাচ্ছে? আমরা জানি ওখানে পার্সিও শব্দটা ছিল, দ্য ওয়ার্ড পার্সিও মিন্স কন্টিনিউ, দ্যাটস মিন লিপি ওয়ান্টেড টু কন্টিনিউ হার এডুকেশন, লিপি তার এডুকেশনটা তার শিক্ষাটা সে কন্টিনিউ করতে যাচ্ছে, সে কোনোভাবেই চাচ্ছে না যে তার এই বয়সে বিয়ে হয়ে যাক বা তার লেখাপড়াটা বন্ধ হয়ে যাক।
দেন তোমাদের কিছু কাজ এই কাজগুলো তোমাদের করতে হবে কোশ্চেনগুলো তোমরা নোট নিয়ে নিবে ডিসকাস ইন পেয়ারস এন্ড রাইট এন্ড আনসার দ্য ফলোইং কোশ্চেনস হু ইজ লিপি নাদিয়া বলো হু ইজ লিপি এনিওয়ান যে কেউ বলতে পারো অ্যানি বলো আলবি আরবি বলো রায়হানা বিনতে আশিক বলো যে কেউ আছে বলতে পারো হু ইজ লিপি লিপি কে যে কেউ বলতে পারো হাউ ওল্ড ইজ হি Why did Lippy's father want to marry her off? Why didn't Lippy agree? Lippy is a student of class 10. Class 10, na, class 9. Sorry, class 9. Kunjelai, in the district of Rangpur. How old is she? Class 9 pore dashman, tar boyosh koto 15 or 16. Why did Lippy's father want to marry her off? Lippy's baba keno Lippy ke? বিয়ে দিতে চাচ্ছে ক্যান এনিওয়ান এক্সপ্লেইন বিকজ অফ পভার্টি বিকজ অফ পভার্টি মানে লিপিস ফাদার ইজ এ ডে ল্যাবারার ফর দিস রিজন ইটস ভেরি হার্ড অর ডিফিকাল্ট ফর হার টু মেইনটেইন দ্য লার্জ ফ্যামিলি অফ সেভেন মেম্বার্স ফর দিস রিজন লিপিস ফাদার ওয়ান্টেড টু ম্যারি হার অফ Why didn't Lippy agree to get married? Lippy cannot be at the Raji Haini. Lippy did not agree to get married because she wanted to continue her study. She wanted to continue her study. Then who is Taramiya? Can anyone tell me who is Taramiya? Taramiya ke? এই তথ্য তো ছিল ওইখানে ভুলে গেছো তারামিয়া ওয়াজ দ্য অনলি সান অফ এ ফার্মার অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্সিয়াল ফার্মার অফ দ্য ভিলেজ শি ওয়াজ হি ওয়াজ আ উইডোয়ার অ্যান্ড ইলিটারেট শি ওয়াজ উইডোয়ার অ্যান্ড ইলিটারেট বাট ভেরি ইনফ্লুয়েন্সিয়াল ইন দ্য ভিলেজ তার মানে তারামিয়া হলো গ্রামের একজন মোটামুটি বেশ প্রভাবশালী ব্যক্তির একমাত্র ছেলে সে উইডোয়ার তার মানে তার আগের স্ত্রী মৃত্যুবরণ করেছে হ্যাঁ কিন্তু সে খুব প্রভাবশালী সম্পদশালী অশিক্ষিত অবশ্যই ইলিটারেট হাউ ইজ দ্য সোশ্যাল কন্ডিশন অফ লিপিস প্যারেন্টস লিপির বাবা মার সামাজিক অবস্থা কেমন ছিল কেউ বলতে পারবে লিপির বাবা মার সামাজিক অবস্থা কেমন ছিল দ্যাটস মিন আমরা সামাজিক অবস্থা বলতে এই জিনিসটা বলতে পারি পভার্টি তো ছিলই দে ওয়ার পোর এটা তো প্রথম কথা দে ওয়ার পোর এন্ড দে হ্যাভ আ লার্জ ফ্যামিলি হিজ ফাদার ওয়াজ এ ডে লেবারার মাদার ইজ এ হোম মেকার এট দ্য সেম টাইম পার্ট টাইম ওয়ার্কার ইন ডিফারেন্ট পিপলস হাউস হি হ্যাজ শি হ্যাজ থ্রি টু সিস্টার্স এন্ড টু ব্রাদার্স For this reason, it was very difficult, very hard for the parents to continue to survive the family, to maintain the basic necessities of the family. পরিবারের যে মৌলিক চাহিদাগুলো সেই মৌলিক চাহিদাগুলো পূরণ করা তার বাবা মার জন্য খুবই কঠিন ছিল এইটাই মোটামুটি তাদের সোশ্যাল কন্ডিশন এবার তোমাদের ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস করতে হবে লুক এট দ্য ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস হিয়ার দ্য টেক্সট Lippy is the eldest child of her parents. Her parents have how many children? More? Four children. That's when Lippy ke diye 5 jon, kintu Lippy ke dhore Lippy ke baad diye 4 jon. Jehetu bolche her parents have four more children. Aro 4 sontan. Tar mane Lippy ke baad diye dhora hoyeche ekhane. Two of them are sons and two others are daughters. Dui bhai, dui bon Lippy ke baad diye. Tale ora Lippy ke dhore 3 bon, dui bhai. Lippy's family is not well off. Lippy's family mode well off noy, shotchol noy. Her father works as a day laborer on others land. Onner jomite din mojur hisebe kaj kore. Her mother works as a
Her mother works as a part-time worker at other people's house on their barite part-time worker 2 ghonta 3 ghonta ba sokale bikale ekta nirdishto shomoy hishebe kaj kore it was so difficult for Lipi's mother to manage the family ei family ke manage korte Lipi'r mar khubi koshto hoy with their family with their limited income ei je tader niyontrito ba olpo shamanno income ei income e tar mar eta khubi koshto hoy poribar ta ke sundor bhabe maintain korte ebar tomader kichu homework thakbe homework থাকবে হলো write a summary of the above passages in your own words এই লিপির কাহিনী লিপির এই গল্পটা তোমরা 10 লাইনের মধ্যে লিখবে এটা হোমওয়ার্ক আমি আগামী ক্লাসে দেখব আগামী ক্লাসে তাহলে তোমাদের হোমওয়ার্ক থাকবে এই যে লিপির যে স্টোরিটা আমরা পড়লাম সেই স্টোরিটার উপরে অর্থাৎ লিপির যে ঘটনা সে কি মানে তার হেড টিচাররা বা তার সহপাঠীরা তার সোশ্যাল যারা একটু ই লুক ছিল ইনফ্লুয়েন্সিয়াল বা এডুকেটেড লুক ছিল তারা কিভাবে তার বিএটা অফ করলো তারপরে হলো সে কবে কন্টিনিউ করলো তার পারিবারিক কন্ডিশনটা কেমন ছিল কেন তার বাবা বাধ্য হলো তাকে বিয়ে দেওয়ার জন্য এই যে ব্যাপারগুলো এই সোশ্যাল স্ট্যাটাসের মানে সামাজিক যে এই যে দারিদ্রতা এই দারিদ্রতার কারণে এবং সামাজিক পজিশনটাও একটু লোয়ার হওয়ার কারণে তাকে যে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হচ্ছিল সেই সমস্যাগুলো এখানে তোমাকে উল্লেখ করতে হবে তো নেক্সট ক্লাসে আমরা তোমাদের এই যে হোমওয়ার্কের যে বিষয় আছে সেই হোমওয়ার্কের এই বিষয়টা নিয়ে আমরা ডিসকাশন করব এবং সবাই দা স্টোরি অফ লিপি এটা বেশ ইম্পর্টেন্ট একটা বিষয় চাইল্ড ম্যারেজ তোমাদের যদি প্যারাগ্রাফ আসে চাইল্ড ম্যারেজের উপরে সেই ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো এখানে উল্লেখ ঘটনা না এই ধরনের বিষয়গুলো উল্লেখ করতে হবে বিষয়টা কেমন যে কি কারণে মূলত চাইল্ড ম্যারেজটা হয় ইন আওয়ার সোসাইটি তো এই কারণগুলো তোমাকে উল্লেখ করতে হবে হ্যাঁ তো এটা তোমার প্যারাগ্রাফ হিসেবে ইম্পর্টেন্ট চাইল্ড ম্যারেজটা প্যারাগ্রাফ হিসেবে এখানে ইম্পর্টেন্ট সুতরাং এইগুলো তোমাদের কিন্তু বাসায় পড়তে হবে তো আশা করি সবাই এগুলো ঠিক মতো বাসায় পড়বে দেখবে তো আজকের ক্লাস এখানেই শেষ আগামী ক্লাসে আবার দেখা হবে কথা হবে সেই পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো নিরাপদে থাকো খোদা হাফেজ।